ওয়েলকাম তোমাদের প্রিয় ইউটিউব ম্যাথ চ্যানেল ম্যাথডমে স্বাগত। আমি চিরঞ্জীব চক্রবর্তী। আজকে ক্লাস 10-এর নিরূপক অর্থাৎ ডিসক্রিমিন্যান্টের কিছু প্রপার্টি নিয়ে আমরা আলোচনা করব। দেখো, আমরা শ্রীধরাচার্যের সূত্র থেকে পেয়েছিলাম যদি a x² প্লাস bx প্লাস c ইজ ইকুয়াল টু 0, যেখানে a নট ইকুয়াল টু 0 হয়, তাহলে আমরা বলেছিলাম যে x ইজ ইকুয়াল টু মাইনাস বি প্লাস মাইনাস রুট ওভার বি স্কোয়ার মাইনাস 4ac বাই 2a। এই হচ্ছে আমাদের ফর্মুলাটা ছিল। এখানে আমাদের ডিসক্রিমিন্যান্ট কাকে বলছে? ডিসক্রিমিন্যান্ট মানে হচ্ছে তোমার নিরূপক। নিরূপক আমরা কাকে বলছি? একে সাধারণত আমরা ডি অক্ষর দ্বারা চিহ্নিত করি। এটা হচ্ছে আমাদের বি স্কোয়ার মাইনাস 4ac, অর্থাৎ রুটের মধ্যে যে রাশিটা থাকছে সেটাকে আমরা ডিসক্রিমিন্যান্ট বা নিরূপক বলছি। তাহলে দেখো, আমাদের এখন ডি 0 হতে পারে 1 নম্বর, 2 নম্বর ডি গ্রেটার দেন 0 হতে পারে, 3 নম্বর ডি লেস দেন 0 হতে পারে। তো একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। দেখা গেল তোমার বি হচ্ছে -3 প্লাস মাইনাস আমাদের ডিসক্রিমিন্যান্টের রেজাল্টটা 0 হয়ে গেল, বাই আমি মনে করলাম 2 আছে সাপোজ। তা দেখো এখন রেজাল্টটা কি হচ্ছে, দেখো -3 প্লাস 0 বাই 2 -3 মাইনাস 0 বাই 2, দেখো -3/2 তার মানে আমরা দেখতেই পাচ্ছি এই রাশিটার যদি বি স্কোয়ার মাইনাস 4ac আমাদের 0 হয়ে যায়, তাহলে আমাদের যে রেজাল্টটা এই রাশিটার আসছে সেই রেজাল্ট আমাদের সমান আসছে। সেই জন্য আমরা বলতেই পারি ডি ইজ ইকুয়াল টু 0 হলে বীজদ্বয়, কারণ এগুলো তো বীজদ্বয় নির্ণয় হয়, বীজদ্বয় বাস্তব ও সমান হবে। এটা তোমাদেরকে মনে রাখতে হবে, বীজদ্বয় বাস্তব ও সমান হবে। কারণ আমাদের এর আগে যে আমাদের বি এ এগুলো সবই তোমাদের বাস্তব সংখ্যা, আমাদের ডেফিনেশনে আমরা শিখেছিলাম, সংজ্ঞায় শিখেছিলাম, বুঝতে পেরেছো? এবার ডি গ্রেটার দ্যান 0 হলে কি হয়? দেখো ডি গ্রেটার দ্যান 0 হলে আমাদের কীরকম 1 2 3 4 এইসব সংখ্যাগুলো আসতে পারে, বা কোনো ভগ্নাংশ সংখ্যা 5/7 তোমার 9/16 এইসব সংখ্যাগুলো আসতে পারে। তাহলে দেখো আমি মনে করলাম এইখানে -3 ছিল, এখানে আমাদের চলে এসছে 4, তাহলে বাই 2, তাহলে কত হচ্ছে -3 প্লাস মাইনাস 2/2। দেখো একবার প্লাস করলে কত হচ্ছে -1/2, একবার মাইনাস করলে -5/2। তাহলে দেখতে পাচ্ছি আমরা বীজদ্বয় এখানে অসমান হয়ে গেল। আবার দেখো তোমার যদি এই -3 ধরলাম প্লাস মাইনাস √5 হয়ে গেল বাই 2, তাহলে এই ক্ষেত্রে কী হচ্ছে দেখো -3 প্লাস √5/2 -3 মাইনাস √5/2। তার মানে এখানে আমাদের অমূলদ রাশি থাকতে কিন্তু তাহলেও তারা বাস্তব তো, তাহলে বাস্তব হওয়া সত্ত্বেও তাহলে এরা সমান অসমান বলতে পারছি আমরা। তাহলে আমরা দেখতেই পাচ্ছি তাহলে এক্ষেত্রে আমাদের কি হবে, বীজদ্বয় বাস্তব তো হচ্ছে এই মূলদ কিংবা অমূলদ হচ্ছে, আর তোমার অসমান হচ্ছে, ঠিক আছে, অসমান হবে। নেক্সট ডি লেস দেন 0 হলে তোমরা কি হচ্ছে দেখো। এখন আমি মনে করলাম সেই -3 প্লাস মাইনাস √, একটা লেস দেন -2 হয়ে গেল, -4 হয়ে গেল। তাহলে এটাকে আমরা কিভাবে করব? এখন দেখো -4-এর তো বর্গমূল নির্ণয় সম্ভব হয় না, কারণ -4-এর বর্গমূল কিভাবে নির্ণয় করব? আমরা বর্গমূল হতে গেলে হয় একটা পজিটিভ নাম্বার হতে হবে বা একটা নেগেটিভ নাম্বার হতে হবে। তা যদি পজিটিভের স্কোয়ার করি অর্থাৎ বর্গ করি তাহলে পজিটিভ হয়ে যায়, মাইনাস অর্থাৎ কোনো নেগেটিভ নাম্বারের যদি আমরা বর্গ করি যেমন -3 হোল স্কোয়ার কী হয় +9 হয়ে যায়। তাহলে নেগেটিভ বা পজিটিভ যে কোনো সংখ্যার বর্গ সবসময় পজিটিভ হয়। সেই জন্য আমরা এক্ষেত্রে নেগেটিভ সংখ্যার বর্গমূল এই প্রসেসে আর বার করতে পারছি না। তাহলে এইটা কিভাবে বার করব?
এইটাকে আর সাধারণ বাস্তব সংখ্যা আমরা বলতে পারবো না, এগুলো ক্লাস 11-এ গিয়ে দেখব এটাকে আমরা জটিল সংখ্যা বা কমপ্লেক্স নাম্বার বা ইমাজিনারি নাম্বার এইসব শব্দ দিয়ে আমরা ব্যবহার করব। তাহলে এক্ষেত্রে আমরা বলবো বীজদ্বয় অবাস্তব বা কাল্পনিক হবে। তাহলে এই তিনটা আমাদের বৈশিষ্ট্য তোমাদেরকে মনে রাখতে হবে। এবার তার সঙ্গে আর একটা বৈশিষ্ট্য তোমাদের অ্যাডিশনাল, তোমাদের মাধ্যমিকে এইভাবে অ্যান্সার করলেই হয়ে গেল। এবার মাধ্যমিকের যে অ্যাডিশনাল একটা নলেজ তুমি যদি এটাও বলতে পারো, তাহলে তোমাকে 2 নম্বরের উপরে আমি নোট দিচ্ছি, নোট 1। তাহলে ডি গ্রেটার দেন যদি 0 হয়, দেখো তাহলে ডি গ্রেটার দেন যখন 0 হবে তাহলে আমাদের 1 নম্বর কেস হয়ে যেতে পারে, কেস 1 হয়ে যেতে পারে ডি পজিটিভ পূর্ণ বর্গ সংখ্যা। তখন আমাদের বীজদ্বয় তো বাস্তব এবং অসমান হবে, কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হলে অর্থাৎ পূর্ণবর্গ √4 √9 এগুলো কী করব, এগুলো আমাদের রুট থেকে বেরিয়ে আসবে সংখ্যা। সেই জন্য আমরা এক্ষেত্রে আমাদের হবে তোমার মূলদ, একটা মূলদ বাস্তব সংখ্যা হবে। ঠিক কেস 2 মানে বাস্তব সংখ্যা আমাদের 2 ধরনের হতে পারে, মূলদ বা অমূলদ। তাহলে যদি আমাদের পজিটিভ এবং অপূর্ণ বর্গ সংখ্যা হয়, অপূর্ণ বর্গ সংখ্যা যদি হয় তাহলে আমাদের বীজদ্বয় হবে অমূলদ। এই কনসেপ্ট কিন্তু আমাদের ক্লাস 10-এ এই তিনটার মধ্যেই উত্তর দিলে হবে। তাহলে একটা এক্সাম্পল নিয়ে এবার আমরা বুঝি যে এটা কিভাবে আমরা অ্যাপ্লিকেশন করছি। তাহলে এক কথায় দেখো, আমাদের কাছে ডি গ্রেটার দেন 0 আসতে পারে, ডি ইজিক্যাল টু 0 আসতে পারে, ডি লেস দেন 0 আসতে পারে। এই তিনটা কেস তোমাকে মনে রাখতে হবে। আমি আরেকবার তোমাদেরকে স্মরণ করাচ্ছি, ডি গ্রেটার দেন 0 হলে বীজদ্বয় বাস্তব অসমান হবে, ডি ইজিক্যাল টু 0 হলে বীজ বাস্তব ও সমান হবে, আর ডি লেস দেন 0 হলে বীজদ্বয় কাল্পনিক হবে। ঠিক আছে, এই তিনটা কেস নিয়ে আমাদের এক্সারসাইজের আলোচনা থাকবে। তাহলে অঙ্কগুলো যখন করবে খুব মন দিয়ে, খুব কঠিন জিনিস নয়। তো দেখো তোমাদের এক্সারসাইজ তোমরা দেখে নাও এক্সারসাইজে কি আছে। এখানে আমাদের কোষে দেখি 1.5 1 নম্বরটাই দেখো। এখানে বলেছে 2x² প্লাস 7x প্লাস 5 ইজিক্যাল টু 0। এর বীজদ্বয়ের প্রকৃতি নির্ণয় করো। তাহলে আমার ভিডিওটাকে থামিয়ে তুমি 1 মিনিটের মধ্যে বার করো দেখি। হয়েছে? বাহ, ফার্স্ট ক্লাস। তাহলে এখান থেকে আমাদের দেখো, এখানে আমাদের এ কত 2, বি কত +7, সি +5। তাহলে ডিসক্রিমিন্যান্ট ডি ইজিক্যাল টু কত, b² -4ac। তাহলে বি কত আমাদের 7, তার হোল স্কোয়ার -4 × 2 × 5। তাহলে দেখো 7 7 49, 49 থেকে 4 5 20, 20 40। তাহলে 49 থেকে 40 বাদ হলে 9। এটা কি হলো? গ্রেটার দ্যান 0। তাহলে সুতরাং আমরা বলবো প্রদত্ত সমীকরণের বীজদ্বয় বাস্তব ও, দেখো গ্রেটার দ্যান 0, বাস্তব ও কী হবে? অসমান। ঠিক আছে, আমাদের এই কেসটা নিয়ে আলোচনা হলো, বুঝতে পেরেছ? এখন তোমাদের 2 নম্বরটা দেখো, 1-এর দাগের 2 নম্বরটাই দেখো কি আছে। 3x² -√6x প্লাস 2 ইজিক্যাল টু 0। এরও বীজদ্বয় প্রকৃতি আলোচনা করতে বলেছে। তাহলে এখানে আমাদের ডি কত, ডি ইজিক্যাল টু b² -4ac।
বি কত মাইনাস রুট সিক্স, মাইনাস রুট সিক্স তার হোল স্কোয়ার মাইনাস 4 ইন্টু এ কত আমাদের দেখো 3, সি কত দেখো আমাদের +2। তাহলে এই রাশিগুলো কিন্তু চিনতে শিখতে হবে। তাহলে কত হলো তোমার, এটা মাত্র 6 হলো, 6, কারণ রুট 6 ইন্টু রুট 6 6, আর মাইনাস স্কোয়ার মানে মাইনাস ইন্টু মাইনাস প্লাস, আর এদিকে 3 4 12 আর 24, 24, তাহলে মাইনাস 18 লেস দ্যান 0। তাহলে বলো ওখান থেকে কোন কেসে পড়ছে, তাহলে আমরা দেখতেই পাচ্ছি লেস দ্যান 0, তখন আমরা বলবো প্রদত্ত সমীকরণের বীজদ্বয় কাল্পনিক হবে। তুমি অবাস্তব লিখতে পারতে, কাল্পনিক হবে। বুঝতে পেরেছ? এইভাবে তোমাদেরকে করতে হবে। তাহলে মিটিয়ে দিলাম। নেক্সট তোমরা দেখো এখানে আমাদের হচ্ছে 2 নম্বর দাগের যে কে এর মান কত হলে বীজদ্বয় বাস্তব এবং সমান থাকবে, বাস্তব এবং সমান হবে। আমি 2 এর দাগে 2 নম্বরের এক্সাম্পলটা নিচ্ছি। কি আছে, 3x স্কোয়ার মাইনাস 5x প্লাস 2k, 3x স্কোয়ার মাইনাস 5x প্লাস 2k ইজ ইকাল টু 0। আমাদের জানতে চেয়েছে কে এর কোন মানের জন্য এখানে বীজদ্বয় বাস্তব এবং সমান হবে। তাহলে আমরা সঙ্গে সঙ্গে শর্তানুসারে কি বলতে পারি বলো তো, কোন কেসটা? তাহলে শর্তানুসারে আমাদের বি স্কোয়ার মাইনাস 4ac কী হবে, 0 হবে। বলো এখানে বি কত, বি -5, তাহলে -5 তার হোল স্কোয়ার মাইনাস 4 ইন্টু 3 ইন্টু সি কত 2k ইজ ইকাল টু 0। তাহলে এই রেজাল্টটা কত হচ্ছে দেখো, রাইট সাইডে লিখলে কত হবে, 3 4 12, 12 2 24, তাহলে 24k, আর এদিকে হলো 25। তাহলে কে কত হয়ে গেল, তাহলে k ইজ ইকাল টু 25/24, তার মানে কে এর ভ্যালু। তাহলে সুতরাং k ইজ ইকাল টু 25/24 হলে প্রদত্ত সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হবে। ঠিক আছে? তো এইভাবে আমাদের শর্তগুলো আমরা এগিয়ে যাব। তাহলে এটা মেটালাম। নেক্সট এখানে একটা অঙ্ক দেখো, আমাদের 4 নম্বর না বীজদ্বয় বাস্তব এবং সমানের কথা বলেছে, এরকম একটা অঙ্ক দেখি। 5 নম্বর অঙ্কটা দেখো, 5 নম্বর, বাকিগুলো তোমরা ওইভাবে পারবে। বলেছে কি, এম এর মান কত না বলেছে দেখো, বি মাইনাস সি এক্স স্কোয়ার প্লাস সি মাইনাস এ এক্স প্লাস এ মাইনাস বি ইজ ইকাল টু 0 হলে আমাদের বীজদ্বয় সমান হলে, এই সমীকরণের বীজদ্বয় সমান হলে আমাদের এবিসির মধ্যে একটা সম্পর্ক দিয়েছে, সেই সম্পর্কটা আমাদের হবে দেখাতে বলেছে। তাহলে এক্ষেত্রে দেখো, তাহলে শর্তানুসারে আমরা কি বলতে পারি, তাহলে শর্তানুসারে ক্যাপিটাল বি স্কোয়ার মাইনাস 4ac ইজ ইকাল টু 0। ঠিক আছে, বা ক্যাপিটাল বি বলতে এখানে সি মাইনাস এ, তাহলে সি মাইনাস এ তার হোল স্কোয়ার মাইনাস 4, এ বলতে এখানে এক্স স্কোয়ারের সহগ, বি মাইনাস সি বসিয়ে দাও, আর সি বলতে এখানে এ মাইনাস বি ইজ ইকাল টু 0। তুমি পাশে বলে দাও যেখানে ক্যাপিটাল এ ইজ ইকাল টু বি মাইনাস সি, ক্যাপিটাল বি ইজ ইকাল টু সি মাইনাস এ, আর সি ইজ ইকাল টু এ মাইনাস বি। এই আমরা এখানে যেহেতু এবিসি অলরেডি ইউজ আছে, আমরা স্মল এবিসি এর জন্য ডিসক্রিমিন্যান্টে ইউজ করতে পারলাম না। তাহলে এখন এটাকে ভেঙে দাও, জোর কদমে ভেঙে দাও। তাহলে ভেঙে দিলে কি হবে, তাহলে সি স্কোয়ার প্লাস এ স্কোয়ার মাইনাস 2ca
মাইনাস 4ab মাইনাস ca মাইনাস বি স্কোয়ার তোমার প্লাস বিসি ইজ ইকাল টু 0 এলো। আরও যদি ভেঙে দেই তাহলে সি স্কোয়ার প্লাস এ স্কোয়ার মাইনাস 2ca মাইনাস 4ab প্লাস 4ca প্লাস 4b স্কোয়ার মাইনাস 4bc ইজ ইকাল টু 0। এটাকে সুন্দর করে যদি আমরা সাজাই তাহলে দেখো এ স্কোয়ার প্লাস 4b স্কোয়ার প্লাস সি স্কোয়ার, তারপরে মাইনাস 4ab, তারপরে মাইনাস 4bc প্লাস 4ca ইজ ইকাল টু 0। ঠিক আছে, তাহলে 4ca আর এখানে প্লাস 2ca ছিল, তাহলে আমরা এখানে আমরা বলতেই পারি প্লাস 2ca। তাহলে এইখান থেকে আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি a স্কোয়ার প্লাস মাইনাস 2b তার হোল স্কোয়ার প্লাস c স্কোয়ার প্লাস 2 ইন্টু a ইন্টু মাইনাস 2b প্লাস 2 ইন্টু মাইনাস 2b ইন্টু c প্লাস 2 ইন্টু c ইন্টু a ইজ ইকাল টু 0। তাহলে এইটাকে আমরা কি বলতে পারছি, a মাইনাস 2b প্লাস c তার হোল স্কোয়ার ইজ ইকাল টু 0। তাহলে হোল স্কোয়ার যদি একটা জিনিস 0 হয়ে যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি a মাইনাস 2b প্লাস c ইজ ইকাল টু 0। তার মানে আমরা বলতে পারছি a প্লাস c ইজ ইকাল টু 2b। এটাই তো আমাদের প্রমাণিত। ঠিক আছে, তা এইভাবে আমরা আজকে নিরূপকের ক্যারেক্টার নিয়ে আমরা কোনো সমীকরণের বীজদ্বয়ের ক্যারেক্টার নিয়ে আমরা আলোচনা করলাম। বীজদ্বয় আমাদের কখন বাস্তব হবে, কখন কাল্পনিক হবে, আর কখন আমাদের সমান হবে। বাস্তব বলে দুটো কেস, সমান এবং অসমান। তো এই নিয়ে আলোচনা করলাম। তোমাদের কোষে দেখি 1.5-এর তোমাদের 7-এর দাগ পর্যন্ত আমাদের এই কনসেপ্টেই অঙ্কটা হয়ে যাবে। পরের দিন আমরা পরের লেকচারে আমরা 1.5-এর পরবর্তী রিলেশন বিটুইন রুটস অ্যান্ড কোফিসিয়েন্ট, মানে তোমাদের রুট এবং সমীকরণের সহগের মধ্যে একটা সম্পর্ক আছে, সেই নিয়ে আলোচনা হবে। অল দ্য বেস্ট।